এক ছিল হলুদ পাখি। তার পালকগুলো ছিল রৌদ্রের মতো উজ্জ্বল, যেন এক টুকরো হলুদ মেঘ নেমে এসেছে পৃথিবীতে। সে প্রতিদিন সকালে সুর তুলে গান গাইত, আর তার গান শুনে জঙ্গলের সব প্রাণী মুগ্ধ হয়ে যেত। তার নাম ছিল হীরা। হীরা সারা দিন গাছের ডালে ডালে উড়ে বেড়াতো, ফল খেত আর ফুরফুরে বাতাসে খেলা করত। তার জীবন ছিল স্বাধীন আর আনন্দময়। কিন্তু হীরার মনের গভীরে একটি চাপা কষ্ট ছিল, যা সে কাউকে বুঝতে দিত না। হীরা ছোটবেলা থেকেই একা ছিল। তার বাবা মা কে ছিল সে জানতো না। সে একটি ভাঙা বাসায় একা বড় হয়েছিল। তার একমাত্র সঙ্গী ছিল বনের পুরনো প্যাঁচা, যে তাকে রাতের বেলা গল্প শোনাতো। সে গল্পগুলো ছিল দূর দেশের, যেখানে ছিল রঙিন ফুল আর মিষ্টি ফলের বাগান। হীরা স্বপ্ন দেখত একদিন সেও সেই দূর দেশে যাবে, যেখানে তার মতো আরও অনেক হলুদ পাখি আছে। একদিন জঙ্গলের ধারে এক শিকারি এলো। সে জাল পেতে বসেছিল। হীরা উড়তে উড়তে শিকারির পাতা জালে ধরা পড়ল। তার ডানা ফেটে রক্ত ঝরছিল, আর তার মনটা ভয়ে কুঁকড়ে গেল। শিকারি তাকে ধরে নিয়ে গেল শহরের এক খাঁচায়। শহরের জীবন ছিল ভীষণ অচেনা। চারিদিকে শুধু ইট কাঠের দালান আর মানুষের কোলাহল। হীরা খাঁচায় বসে জানালা দিয়ে আকাশ দেখত, আর তার মন জঙ্গলের জন্য কেঁদে উঠত। সে জঙ্গলের মুক্ত বাতাস, সবুজ গাছপালা আর তার প্রিয় বন্ধুদের খুব মিস করত। শিকারি রোজ সকালে তাকে খাবার দিত। হীরা খাবার খেত, কিন্তু তার মন যে ভরে না। সে শুধু ভাবত কবে সে মুক্তি পাবে, কবে আবার সে মুক্ত আকাশে উড়তে পারবে। একদিন রাতে ভীষণ ঝড় উঠল। খাঁচার দরজাটা খুলে গেল। হীরা প্রথমে ভয় পেল, তারপর ধীরে ধীরে উড়তে শুরু করলো। তার ডানায় তখনও ব্যথা ছিল, কিন্তু মুক্তির আনন্দে সে সব ভুলে গেল। সে উড়ে চলল যত দূর চোখ যায়। অনেক দূর উড়ে যাওয়ার পর সে এক অচেনা জঙ্গলে এসে পৌঁছালো। জঙ্গলটা ছিল অনেক সুন্দর, কিন্তু তার মন কেমন জানি করে উঠল। এই জঙ্গল তার নিজের জঙ্গল নয়। এখানে তার কোনো বন্ধু নেই, কোনো চেনা গাছপালা নেই। সে একটি গাছের ডালে বসে পড়ল। চাঁদ উঠেছিল, আর তার আলোয় জঙ্গলটা কেমন রহস্যময় দেখাচ্ছিল। হীরা তার প্রিয় গান গাইতে শুরু করলো, কিন্তু আজ তার গানে সেই আনন্দ ছিল না। তার গানে ছিল বিষাদ, ছিল একাকিত্বের সুর। হীরা আজও সেই অচেনা জঙ্গলেই থাকে। সে এখন আর একা নেই, তার নতুন কিছু বন্ধু হয়েছে, কিন্তু তার মনের গভীরে সেই দূর দেশের স্বপ্ন আর নিজের জঙ্গলের স্মৃতি আজও অমলিন। যখনই সে আকাশে উড়ে বেড়ায়, তখন সে সেই হারিয়ে যাওয়া দিনের কথা ভাবে, আর তার মন কেমন জানি করে ওঠে। সে জানে না তার সেই স্বপ্ন কোনোদিন পূরণ হবে কি না, কিন্তু সে আজও স্বপ্ন দেখে, আজও সে গান গায় এক অজানা বিষাদ মাখা সুরে।